হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু সুমন্ত টেকনিক্যাল বাংলা। আমরা আজকে নিয়ে চলে এসেছি কীভাবে একটি ব্লুটুথ স্পিকার রিপেয়ার করা হয়। তো দেখুন, আমরা এই সুইচটি নষ্ট হয়ে গিয়েছিল, আমরা এটা রিপেয়ার করে দিয়েছি। তো এটাকে আমরা এরপর, তো এখানে একটি তার কেটে গেছে, এলইডিটি জ্বলছে না, যে আরজিবি এলইডিটি রয়েছে সেটি জ্বলছে না, তো সেটা আমরা রিপেয়ার করে দেব। একটু পেস্ট লাগিয়ে নেব, সোল্ডার করতে সুবিধা হয়। তো চলো ফ্রেন্ড, যেটা আমরা ব্যাটারিটা কানেক্ট করে নিই। ব্যাটারি কানেক্টারটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের ব্যাটারি কানেক্টার, এটা। তো আমরা ব্যাটারিটা কানেক্ট করে নেব। ব্যাটারি আমরা কানেক্ট করে নিয়েছি। তো চালু হচ্ছে নাকি আমরা একবার দেখে নেব। চালু হচ্ছে, দেখুন দেখুন ফ্রেন্ডস, একটু জুম করে দেখাচ্ছি, দেখুন। তো ফ্রেন্ডস, আমরা এরপর ব্যাটারিটা কানেক্ট করে একবার দেখে নেব, স্পিকার কানেক্ট করে একবার দেখে নেব যে আমাদের এই সার্কিটটি ঠিক আছে কি না। তো এটা আমরা চালু করব। ব্লুটুথ মোড। তো এটা আমাদের চালু হয়ে গেছে ফ্রেন্ডস। এটাতে আমরা এসডি কার্ড কানেক্ট করে দেখে নেব ঠিকঠাক সং প্লে হচ্ছে কি না। Play by TF card. FM mode. Bluetooth mode. AUX mode. Play by TF card. তো আমাদের সার্কিটটা পুরো কমপ্লিট। তো এরপর এটা আমরা এটার মধ্যে ফিটিং করে নেব। তো আমরা কানেক্টারগুলো আস্তে আস্তে করে খুলে নেব, ব্যাটারিটিকে আলাদা করে নেব এবং স্পিকারের ইনপুটগুলোকেও খুলে নেব। আমরা সার্কিটটি আলাদা করে নিয়েছি, এবার সার্কিটটিকে আমরা এটার মধ্যে বসিয়ে দেব। তো ফ্রেন্ডস দেখুন আমি কীভাবে এটা বসাচ্ছি। তো এটা বসাতে একটু অসুবিধা হচ্ছে। তো ফ্রেন্ডস, এটা আমরা লাগিয়ে নিয়েছি সার্কিটটা। তো এরপর আমরা পিছনের ক্যাপটা লাগিয়ে নেব। তো আমরা ক্যাপটা লাগিয়ে নিয়েছি, এবার স্ক্রুগুলো এঁটে নেব।
তো ফ্রেন্ডস, এটা আমরা ক্যাপ লাগিয়ে পুরো কমপ্লিট করে নিয়েছি। তো একবার প্লে করে দেখব। Bluetooth mode.